কোন মুভি কালিয়া বলছি দেখান না হ্যালো এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ব্লগ উইথ মানিশা। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে 2:30। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। কোথায় যাব হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে আফটার 4 ইয়ার্স। আর তো এখন বেরোচ্ছি, আমার লেট হয়ে গেছে অলরেডি। তো আগে আমি বেরিয়ে রাস্তায় যেতে যেতে তোমাদের ডিটেলসে সব কিছু বলবো। তো আপাতত ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, সাথে থাকো। ফাইনালি এই যে কুকু আছে আমার সাথে। ও হচ্ছে কোথায় কলেজে, কলেজে যাবে। ওর কি ফর্ম টর্ম ফিল আপ করার কি ব্যাপার হচ্ছে, তাই জন্য। আর আমি হচ্ছে স্টেশনে নেমে যাবো। তো বহুদিন পরে যাচ্ছি। আর হচ্ছে কী বলে, ট্রেনেও অনেকদিন পরেই উঠবো। বাট হ্যাঁ, চলে যাবো। আই থিঙ্ক 6টার মধ্যে পৌঁছে যাওয়া উচিত আমার। তো ওর বাড়ি অনেকটাই ডিস্টেন্স, বহরমপুর। তো কল্যাণী থেকে বহরমপুর যেতে অলমোস্ট 3 ঘন্টা লাগে আরামসে, 3-3.5 ঘন্টা। তো দেখি এখন হচ্ছে তাড়াতাড়ি ট্রেনটা পেলে হয়। আর এই ট্রেনটা নিয়ে এত কনফিউশন, খুব মনে হয় আধা ঘন্টা ফোন দেখেছি যে ট্রেনটা দাঁড়াবে কিনা এই নিয়ে। তো যাই হোক, যাচ্ছি এখন ফাইনালি। দেখি ট্রেনটা দেখা হচ্ছে, কিন্তু এখনো ভেজা, এখনো শোকায়ও নি। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা করে দিয়েছে থ্যাংক ইউ। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আপাতত পৌঁছায় গিয়ে স্টেশনে, সেটাই এখন সব থেকে ইম্পর্টেন্ট। আর এই বিখ্যাত রেলগেটটা না পড়লেই হলো। এই রেলগেটটা যদি পড়েছে তাহলে তো হয়ে যাবে। বিখ্যাত আমার ট্রেন পাওয়া হয়ে যাবে। আর ওর শরীরটা খুব খারাপ ছিল, আজকে একটু ঠিক আছে। তাও কালকে তো ঘর থেকেই বেরোয়নি, আজকে ঠিক আছে। পাতার রস খেয়ে ঠিক হয়েছে, সেপাই ফুলের ঠান্ডার রস খেয়েছে। যাই হোক, তো চলো দেখতে পাবে। এটা পড়েই গেল শেষমেশ। আমি হচ্ছে টিকিট কাটলাম, যাচ্ছি এবার। মানে কতজন কলেজে এসেছি এখানে। তো স্টেশনে দাঁড়িয়ে আছি, আর দেখতে পাচ্ছ কল্যাণী স্টেশনটা এরকম। আমি বহুদিন পরে ট্রেনে উঠছি, অলমোস্ট 2 বছর হয়ে গেছে। বাট হ্যাঁ, বেশ ভালোই লাগছে, বিকজ আগে আমার অভ্যেস ছিল ট্রেনে প্রায় দিনই জার্নি করার। তো এটা হচ্ছে আমাদের কল্যাণী স্টেশন। দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরেই, ট্রেনের কোনো দেখা সাক্ষাৎ নেই। টাইম পার হয়ে ওভার হয়ে গেছে, ভিড় বেড়ে যাচ্ছে। দেখা যাক কখন আসে ট্রেনটা। বসে মনে হচ্ছে আমার ভিড়ের মধ্যে লাফিয়ে লাফিয়ে উঠতে হবে। এটা লেডিস দাঁড়িয়ে আছে। দেখি এবার। নামলাম ফাইনালি। 6:20 বাজে এখন। দেখি কোথায়, তুমি বললো আমি, ও দাঁড়িয়ে আছে, দেখি কোন জায়গায় আছে। ফোন করতে হবে আমাকে। যে এই যে অসভ্য মহিলাটা চলে এসছে। হ্যাঁ, তো তখন বলবি যে ঠিক আছে, ঘুরতে এসেছিস, তোকে নাটকে আর পাচ্ছে না। ক্যামেরাটা অফ করলে তোকেই দেখাবো এবার। এই তোর এই ভুরুওয়ালার মুখটাই। মহিলাকে দেখো, ঢং করছে। ঠিক আছে বাবা, এখানে ঠান্ডা আছে। রাস্তায় যদি ফেলে ফুলে দিস, আমি তোকে বলে দিচ্ছি। আমরা যে রওনা দিয়েছি এখন ওদের বাড়ির দিকে। ওপর হচ্ছে কি বলো ওটাকে, ছোট না বড় সড়ো ইসে টেডি বিয়ার সেজে নিয়েছে। আমি কতদিন পরে আসলাম বলতো ওদের এখানে, অনেক দিন হয়ে গেছে। বছর, হ্যাঁ 4 বছর না। হ্যাঁ কি হয়েছে,
এই তো কত বৃদ্ধি বয়সে দেখেছি আমি, চিল্লাই যাচ্ছি। হয়েছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা। ওই যে কাকিমা, ওই যে চেটে দিলি, চেটে দিয়েছি আমি থাকবো দুদিন, চিল্লাস তুই যত ইচ্ছা। হাঁপিয়ে গেছে এবার। আচ্ছা যা। ও বাবা, ওই দিকে আরেকটা সদস্য আছে, এই যে আরেকজন, এই যে আরেকজন। এই তোকে তো দেখিনি আমি। এই ওর নাম কি? লিও। রিও, আচ্ছা আচ্ছা রিও। স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হয়েছে ওকে, ঘুরতে যাওয়ার নাম শুনে চুপ হয়ে গেছে, এতক্ষণ চিৎকার করে করে ফাটিয়ে দিচ্ছিল, যেই ঘুরতে যাওয়ার কথা হয়েছে অমনি চুপ হয়ে গেছে। দাদা বারবি যাবি? যাবি বারবি যাবি? বারবি যাবি বললো যায়। পুরো চুপ, এক সেকেন্ডে চুপ হয়ে গেল। গার্লফ্রেন্ডের নাম আর ঘুরতে যাওয়ার নাম করলে আমি চুপ হয়ে যায়, মানে তুই এক সেকেন্ডে বললাম যে ঘুরতে যাবি অমনি চুপ, পুরো শান্ত। এর আগে চিৎকার করেই যাচ্ছিল। এই বল দাদা ঘুরতে যাবি? এই দাদা ঘুরতে যাবি? ঘুরতে যাবি? হ্যাঁ চ চ চ, তাহলে তুই ঘুরতে যা, যাবি? চ। ঘুরতে যাওয়ার নাম করে অনেকক্ষণ টাইম দিয়ে দিই, কি রে মিথ্যা কথা বলতে নিয়ে যাবো তো। দাঁড়া তুই বস। এই যে সুন্দরীর সাথে বসে আছি, আমরা ওই তো যাই হোক। তো আমি এখন হচ্ছে হাত মুখ ধুয়েছি, ড্রেস চেঞ্জ করব। এই যে এনাকে শান্ত করায় ব্যস্ত হয়েছিলাম এতক্ষণ। এই যে স্যার, একে যখন ফার্স্ট এনেছিল তখন আমি এসেছিলাম, যে 4 বছর হয়ে গেছে, তারপর এখন এসেছি, তাই চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে। মেনে নিচ্ছে না একদম না। কি তুলছিস তুই? আরে বাবা দেখো, পুরো পোজ, মনে হচ্ছে পোজ দিচ্ছে। তালা ভেঙে বেরোবে। আচ্ছা এই যে বিস্কিট খাবো, আর এই মেয়েটা হচ্ছে ব্রেড খাচ্ছে খালি খালি। তুই খালি মুখটা লুকাচ্ছিস কেন? আমি তো বুঝতে পারছি না। না, ওর আইব্রোসটা হচ্ছে পুরো হচ্ছে, কি বলো ওটাকে, ওই মুভিটা ছিল না কালিয়া, তোর বাবা লিখেছে কালিয়া। কালিয়া কোন মুভি? কালিয়া। अरे जे कालिया कितने आदमी थे? शोले गब्बर यस। মাছের কালিয়া খেতে খেতে সব জায়গায় কালিয়া দেখছে। তো আমি এখন এই বিস্কুটটা খাবো, নিয়ে এসছে কাকিমা। গব্বর সিং কে কালিয়া বলছে, যেমন বলছে ওই কালিয়া ছিল না, কালিয়া আর বন্ধু লাগতো কালিয়া। পরে দেবো, দিয়ে দাও তাহলে। না তোমার দুটো রুটি। বাবা, এই ছেলেটা ঘুমিয়ে পড়েছিল, আবার উঠে গেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন ঘুমাবো। এখন সবাই আর কি ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমানোর জন্য তৈরি হচ্ছে। দুই বোনে কুচুর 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 করে আছে। এটা কি ছিল? অপরিচিত পাগলই হয়ে গেছে। এই যে তোকে দেখাবো না। ঠিক আছে মাফ করে দিয়েছি। ওকে খাওয়া দাওয়া করে অনেকক্ষণই হয়ে গেছে, আমরা অনেকক্ষণ গল্প করছিলাম। আর এই যে দেখো পোলাটা কি করছে, পোলাটা কি করছে দেখো, পোলাটা কি করছে দেখো। এই যে কুমু করবি, কুমু করবি না, কুমু করবি না। ও আমাকে ভালো লাগছে, কুমু করবি না। ওকে কি কিউট লাগছে, আই থিঙ্ক চুলটা খুলে আরো বেশি কিউট লাগছে। তো
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল দেন বাই, টেক কেয়ার, আই লাভ ইউ গাইস সো মাচ, টাটা, গুড নাইট।